খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কুলে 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 ছিপ নিয়ে গেল কুলো ব্যাঙ্গে মাছ নিয়ে গেল সিলে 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 আরে খোকা গেল মাছ ধরতে ক্ষীর নদীর কুলে কুলে ছিপ নিয়ে গেল কুলো ব্যাঙ্গে মাছ নিয়ে গেল সিলে সিলে এখানে রে এ বাবা এটা কি করছেন রে তোমার এই কাকা হো মাছ ধরছি মাছ তাইলে আইলে কুলে কুলে এলে কি করছেন হাঁকাও আজ দিঘির কুলত মাছ ধরছি না কুলে কুলে ও এলে কি করছেন এলে নাম কি মাছ বকছি বুঝিন নাই হ্যাঁ মাছ গান না শুনাইলে আজকাল আর মাছও হয়েছে না তো ওই কেন ভিডিও করছো ভাই ভাই ও হ্যাঁ তুই ভিডিও করছিস রে হ্যাঁ কাকা মুই দেখা এবং এইবার ভিডিও করেছি হ্যাঁ জানিস তো মুই চেঙ্গাটা আলবাল হয়ে গেছো মাছ ধরিবার সময় গান বেড়াইছে মাছ এই গান শুনেছ দেখি মাছলা আইসেছি আজ হয়েছি না মাছলা ভুলকাছে আই দেখ আজ মাছলা ভুলকাছে দেখছিস দেখছিস মাছলা ভুলকাছে দেখছিস হ্যাঁ হ্যাঁ দেখছি ওই গান শুনিলে ওই মাছও আইসেছি ওই জন্য গান শুনি ধরছে তো মাছ চালে দেয় গান শুনলে ফির মাছ আইছে নতুন আসুন তোমার পাগলা টাগলা হয়েছেন নাকি আর কাকা তোকে না সত্য কোথায় কম ভাই এখন বাড়ি ফির কন্যা আইলা কথা না কও ভাই নাইলে ফির মোর বাবা খালি পেন্ডি কুচা দিবি ধরিয়া তা হোক ওই আমার আছে না একটা টিকটক আইডি খুলেছি টিকটক আইডি টিকটক জানিস তো ওই টিকটক আইডি না খোলাছি আমার তা ওই টিকটক আইডির না আমার ভিডিও করতেছি তা কাকা এই সারা আমি ক্যামেরাম্যান বানাসুম মোর না ভিডিও বানাইবি হয় ওটা যে নিবো দা ক্যামেরাম্যান এটা কোনো জানে না আর ক্যামেরাটা ধরি পায় ওতে ফির ভালো তা হোক কাকা কাকু কর না হ্যাঁ আচ্ছা ঠিক আছে আচ্ছা কাকা হ্যালো ভিউয়ার্স আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং যারা যারা ভিডিওটি ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ।